বন্ধুরা, আপনি কি জানেন মাত্র কয়েক সেকেন্ডের ভুলেই নষ্ট হয়ে গিয়েছিল নাসার এক মূল্যবান মিশন, আর আমরা হারিয়েছিলাম কল্পনা চাওলার মতন এক উজ্জ্বল নক্ষত্রকে। 16 দিনের সফল মিশনের শেষে স্পেস স্যাটেল কলম্বিয়া পৃথিবীর দিকে ফিরছিল। সবকিছু ছিল একদম পারফেক্ট, কিন্তু বায়ুমণ্ডলে ঢোকার মুহূর্তে ধারাম, আকাশে দেখা যায় জ্বলে ওঠা আগুনের বিশাল লাইন। কিছু সেকেন্ডের মধ্যে স্পষ্ট হয় শাটলটা ভেঙে যাচ্ছে, আর সেই আগুনের ভেতর ছিল কল্পনা চাওলা এবং বাকি 6 জন ক্রু মেম্বার। তদন্তে বের হয় আসল কারণ। উড্ডয়নের সময় শাটেল ট্যাঙ্কের থেকে ফোমের একটি টুকরো ডানায় লেগে ছিদ্র করে দেয়, আর রি এন্ট্রি করার সময় সেই ছিদ্র দিয়ে ঢুকে পড়ে 1500 ডিগ্রি তাপের গ্যাস, যা শাটেলকে মুহূর্তেই ধ্বংস করে দেয়।